A S Mojumder Chiropractic. আমি chiropractic তো আসলে উচ্চারণটা অনেকেই সি দিয়ে লেখায় কারণে চিরোপ্র্যাকটিক বলেন, কিন্তু বাস্তবিক এটার উচ্চারণটা হলো কায়োপ্র্যাকটিক। তা আমরা ওনার বাড়ি হচ্ছে নরসিংদীতে, দেখাও নরসিংদী রায়পুরা। উনি রায়পুরা থেকে গতকালকে আসেন, আইসা হোটেলে ছিল। আমরা দুর্ভাগ্যজনক কারণ হলো আমাদের সময় স্বল্পতার কারণে ওনাদেরকে আমরা কালকে ট্রিটমেন্ট দিতে পারিনি। আজকে আমরা প্রথমে ওনার বডি চেক আপ করে ওনার যা রিপোর্ট নিয়ে আসছেন সবগুলো VLID এবং সার্ভাইকাল প্রবলেম, থোরাসিক্স সকল রিপোর্টে, কিন্তু কেউ হিপ জয়েন্টটা সম্পর্কে কোনো রিপোর্ট করেন নাই। কেন করেন নাই সেটা আমি জানি না, কারণ একটা রোগী যখন কোমর ব্যথা নিয়ে যায়, আপনারা দয়া করে একটা হিপ জয়েন্টে এক্সরে করলে রুগীর 800 টাকা খরচ হয়। তো সর্বসা করলে দুইটা কালার এক্সরে করলে তো আপনারা বুঝতে পারেন যে রুগীর হিপ জয়েন্টটা কেমন আছে, কী অবস্থায় আছে, কি 1+ আছে না 2+ আছে না 3+ আছে না 4+ হয়ে গেছে। এই বিষয়টা আমরা পাই নাই। তবে আমরা আমাদের এখানে আসার পর আমরা প্রত্যেকটা রুগীকে আগে বডি চেক আপ করি, ফিজিক্যাল চেক আপ করি। ফিজিক্যাল চেক আপে দেখা যায় যে ওনার দুইটা হিপ জয়েন্টই মোটামুটি কাছাকাছি এসে গেছে এবং একেবারেই 3 কাছাকাছি, 3+-এর কাছাকাছি। তা আমরা আজকে ওনাকে নিয়েছি প্রথমে মোবিলিটি ট্রাকশন। প্রথম আমরা ট্রাকশন নিয়েছি হাইড্রোলিক মোবিলিটি ট্রাকশনে নেওয়ার পর ওনার দুইটা হিপ জয়েন্টে আমরা কাজ করি এই প্রাথমিক স্টেজে। অপরদিকে ওনার কোমরে ব্যথা, ওনার কোমরে সমস্যা, 2 পায়ে ব্যথা নামে বিজিএম তো আছেই, ভিত্তিতে করে আমরা পরে বলবো। কিন্তু এখানে আমরা যে ট্রাকশনে নিয়েছি, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা এই কাজের ভিডিও দেন, কাজের ভিডিও দিলে লাভ হবে কি, আপনি কাজ করবে গিয়ে দিয়ে কী ক্ষমতা বলে আপনি কাজ করবেন, আপনার কাজ করার যোগ্যতাটা কি? তো সেই ক্ষেত্রে তারপরেও আমরা এই প্রাথমিক পর্যায়ে একটা ভিডিও উপস্থাপন করতেছি। সেটা হচ্ছে এই ট্রাকশনটা আমরা নিচ্ছি ওনাকে বোথ সাইড, অ্যানাদার সাইড মুভ করার জন্য। ওয়ান সাইড মুভ করে লাভ নাই, রুগীরা লস করে। আপনি ওয়ান সাইড মুভ করবেন না কোনোভাবে। ওয়ান সাইড মুভ করলে রুগীদের লস হয়, কারণ আরেকটা সাইড কী করবেন। তো সেই ক্ষেত্রে ওনার 2 পায়ে ব্যথা নামে। এখন যদি VLID হয়ে থাকে তাইলে ওনার নামে 1 পায়ে ব্যথা। 2 পায়ে ব্যথা নামার কোনো কারণ নেই, কারণ 2 পায়ে ব্যথা নামে এই কারণে ওনার হিপ জয়েন্ট এবং কক্সিয়াল খারাপ। হিপ জয়েন্ট এবং কক্সিয়াল খারাপ, দুইটা খারাপ থাকার কারণে উনি যখন দাঁড়ায় থাকে, বেশিক্ষণ দাঁড়ায় থাকলে ব্যথা শুরু হয়, বেশিক্ষণ বসে থাকলে ব্যথা শুরু হয়, বেশিক্ষণ হাঁটলে ব্যথা শুরু হয়, আবার ঘুমের মধ্যেও ব্যথা হয় নাকি? ঘুমের মধ্যে ব্যথা হয়, পা ভারী হয়ে যায় বা অনেক সময় শক্ত হয়ে যায়। তো আবার অনেক সময় দেখা যায় যে অনেকের পা ফুলে যায়, অনেকে পা দিয়ে আর হাঁটতে পারে না। তো এই অবস্থায় আমরা ওনাকে প্রাথমিক অবস্থায় প্রথম সেশন চিকিৎসার আওতায় নিয়েছি। অপরদিকে উনি আমার এখানে যখন আসেন, ওনার এই শোল্ডার জয়েন্টটা কোনো মাংসই ছিল না, একেবারেই মাংস ছিল না। এটা একেবারে শুকিয়ে গেছিল, এটা কিছুই ছিল না। এটা এইভাবে ধরা যাইতো না। এখন আগে ধরলে কটকট করতো, এখন কটকট করে না, কম করে। আগে করলে কটকট করে শব্দ করতো, এখন কটকট শব্দ কম করে। আমরা ওনাকে, ওনার কোমরে সমস্যা আছে, ওনার হিপ জয়েন্টে সমস্যা আছে, ওনার হাঁটুতে সমস্যা আছে, ওনার শোল্ডার দুইটাই খারাপ, তো এই সার্ভাইকাল প্রবলেম আছে। আমরা ওনাকে আজকে সম্ভবত আজকে কয়টা 5টা না 6টা, আজকে 6টা ট্রিটমেন্টের আওতায় আছে। উনি 6টা ট্রিটমেন্ট সেশন আমরা চিকিৎসা ওনাকে দিয়েছি, আজকে 6টা। এই 6টার মধ্যে ওনার উন্নতি আমরা বলতে পারবো যে 20 বা 25%, এর বেশি নয়। ঠিক আছে, কারণ মিথ্যা কথা বলার কোনো সুযোগ নেই। রুগীদের নাম্বার দেওয়া আছে, আমরা রুগীদের নাম্বার দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতে। সেই রুগীদের নাম্বারে যোগাযোগ করবেন, করার পরে রুগীরা যদি মনে করে ভালো, আমাদের এখানে ভালো চিকিৎসা হয়, তাহলে আপনি গাড়ি ভাড়া দিয়ে আসবেন না। যদি মনে করেন যে আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা ভালো নয়, তাহলে আপনার গাড়ি ভাড়াটা লস হবে, লস করে আসবেন না দয়া করে। তো সব রুগীদের নাম্বার দেওয়া আছে, ওনাদেরও নাম্বার দিয়ে দিব আমরা আজকে। তো সুতরাং রুগীদের সাথে যোগাযোগ করবেন। রুগীদের সাথে যোগাযোগ করার পর আপনি যদি ভালো মনে করেন আমরা ভালো চিকিৎসা দিতে পারি, তাহলে আপনারা আসবেন। খোদা হাফেজ।